আমার 100 থেকে 200 টাকা হইতো আমি কিনার লোক বহুত যাও দিতে যাও 50 টাকা থাকতো বেশি আনলে আপনি কয় যা ভাড়া হয় এ কত লে কে দাম কম কে সালামত শোন শোন তুমি শাক বিক্রি হচ্ছে না শাক আরে 150 টাকা বলো মিস্ত্রি বাড়ি ধরে চলছে তাহলে ওরে জালি ওরে সাজ 1 মাস আগে দেখে আসবে উস্তে ধনিবার আম্মাই এবার সালার বস্তায় কুষ্টা এবার সে বস্তা ভরা উঠতে হবে না যত দুধ আছে গায়ে করো ও ভাই যদি কি পারে একদিন হতেই পারে সালামতের গাছে আজ 1 মাস আগে আমি যে উস্তে দেখে আসি এই একটা বাবার উস্তে আছে গায়ে আছে জায়গা হাজার টাকা তাতে উস্তে উঠলে কিনাল দেয়ার মনোরে যায় প্রসিদ্ধি যে হিসেব ওষুধে আসবে আমি জানি না ধন যারা নিয়ত করেছিলাম যে আসলে